এদিকে নাও। জয় কৃষ্ণকালী মায়ের জয়। কেউ ধরো তো এটা। ত্রিভুবনের জননী আদ্যাশক্তি মহামায়ী যে কৃষ্ণকালী মা, ডাকরে কৃষ্ণ সাজলেও কলিতে এসেছে ঘোচাতে মনের কালিমা। টিকালগ্ন দোষটা তুমি পুরুষ ও প্রকৃতি, আর মঙ্গলা মায়ের মাধ্যমে হচ্ছে মানুষের প্রভূত উন্নতি। অসহায় পীড়িত মানুষের নিকট কৃষ্ণকালী মা স্বয়ং গেছে ফোনের মাধ্যমে। এদিকে মঙ্গলা মা নিত্য সেবা করে চলেছে নিঃস্বার্থ মনে। কৃষ্ণকালী মা জানে কাকে কি কতটুকু দেওয়া প্রয়োজন, কিন্তু প্রয়োজনাতিরিক্ত চাইতে গিয়ে মানুষ বিশ্বাস হারায় মনুষ্যগণ। ধর্মের রেশারেশি, মনুষ্যত্বের বিভেদ, রোগ শোকে কাতর জীবন যখন বিপর্যয়ের পথে, তখনই কৃষ্ণকালী মা এসেছে সকলকে একই ছত্রতলে আবদ্ধ করতে। আমরা সবাই এক পরমেশ্বর হতে আগত, কর্ম শেষে যাব সেখানে। মানবতাই আমাদের শ্রেষ্ঠ ধর্ম, কোনো বিভেদ নয় সেখানে। নিন্দুকেরা সমালোচনা তিলকে তাল করে সমালোচনা করে, কৃষ্ণকালী মাও গুনে গুনে তার পাপের ঘরা পূর্ণ করে। ভাঙা গড়া মায়ের কাজ, বোঝা দায় মায়ের লীলা, সর্বশেষে মাই ললাটে লেখে পাপ পুণ্যের খেলা। দেহের বিবর্তনে পশু থেকে মানুষ, মানুষ থেকে দেবতা, ঋষি, শেষে সেই একই পরম সত্য। সাধক সাধিকাও আমরা মনুষ্যগণ সেই একই পথে এগোবো, কিন্তু মানুষ তা মানতে অসম্মত। মাই মনুষ্য মনে সন্দেহ সৃষ্টি করে, দেখে ভক্তের ভক্তির পরিমাণ। মাই পাপ থেকে পদ্মে প্রস্ফুটিত করে, শেষে দেয় কৈবল্য জ্ঞান। কৃষ্ণকালী মায়ের নাম জপে বহু মুমূর্ষ রোগী পেয়েছে নবপ্রাণ। কৃষ্ণকালী মা যে নিত্য বর্তমান, অন্তরে অন্তরে, এটাই তার প্রকৃষ্ট প্রমাণ। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি একটু পড়ে শোনাই। দেখো মা কবিতা লেখে, এত সুন্দর কবিতা লেখে। তুমি পড় না। ত্রিভুবনের জননী আদ্যাশক্তি মহামায়াই যে কৃষ্ণকালী মা, ডাকরে কৃষ্ণ সাজলেও কলিতে এসেছে ঘোচাতে মনের কালিমা। ত্রিকালজ্ঞ দোষটা তুমি পুরুষ ও প্রকৃতি, আর মঙ্গলা মায়ের মাধ্যমে হচ্ছে মানুষের প্রভূত উন্নতি। অসহায় পীড়িত মানুষের নিকট কৃষ্ণকালী মা স্বয়ং গেছে ফোনের মাধ্যমে। এদিকে মঙ্গলা মা নিত্য সেবা করে চলেছে নিঃস্বার্থ মনে। কৃষ্ণকালী মা জানে কাকে কি ও কতটুকু দেওয়া প্রয়োজন, কিন্তু প্রয়োজনাতিরিক্ত চাইতে গিয়ে দুর্বিপাকে পড়েও বিশ্বাস হারায় মনুষ্যগণ। ধর্মের রেশারেশি, মনুষ্যত্বের বিভেদ, রোগে শোকে কাতর জীবন যখন বিপর্যয়ের পথে, তখনই কৃষ্ণকালী মা এসেছে সকলকে একই ছত্রতলে আবদ্ধ করতে। আমরা সবাই একই পরমেশ্বর হতে আগত, কর্মশেষে যাব সেখানে। মানবতাই আমাদের শ্রেষ্ঠ ধর্ম, কোনো ভেদ